এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই আনাদার এপিসোড অফ রান্না বান্না। এই ভিডিওটা বেশ কিছুদিন আগের ভিডিও, যখন দানা বা ডানা এসেছিল আর তার জন্য আমাদের ঘুরতে যাওয়া ক্যান্সেল হয়ে যায়, কারণ আমরা যেখানে যেতাম সেখানে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, রাস্তাঘাটে জল জমে গেছিল, তো কোনোভাবে যাওয়া পসিবল ছিল না। তাই বাড়িতে প্রচন্ড মন খারাপ নিয়ে বসেছিলাম, আর তার জন্য হঠাৎ করে মনে হলো চলো বিরিয়ানি। তো আর কি, বলা মাত্রই কাজ শুরু। তবে এই বিরিয়ানি আমি বানাইনি, কারণ আমি রান্না বান্না জানি। তো যাই হোক, অনেক রেসিপি দেখে একটা পছন্দ করে বসে পড়েছি বিরিয়ানির হাঁড়ি সাজাতে। আর এত কথা বলে বিরিয়ানি রেসিপি না বলে কোন স্টাইলে বানিয়েছি সেটাও না বলে আমাদের বিরিয়ানি রেডি। তো দেখা যাচ্ছে পরের ভিডিওতে। আর ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব।